আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আই এম ফাইন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি অফার নিয়ে এসেছেন? আজকের অফার তো খুব ধামাকা একটা অফার, খুবই ধামাকা। আচ্ছা, বলবো? জি অবশ্যই বলবো তো না? হ্যাঁ, দর্শকরা তো অধীর আগ্রহে অপেক্ষা করছে। বুঝতে পারছি, আপনার ভিডিও মানে তো দর্শকদের একটা ব্যাপক আগ্রহ কাজ করে এখানে। জি আমরা অনেকদিন পরে জি সেই পুরনো রূপে মানে বিগ ডিসকাউন্টে ধারায় চলে আসছি। আচ্ছা, সেটা হচ্ছে স্যামসাং ইনভার্টার ফ্রিজে জি 20% ফ্ল্যাট ডিসকাউন্ট। 20% ফ্ল্যাট ডিসকাউন্ট। ওয়াও। তো আমরা সময় খুব বেশি নিব না, আমরা জাস্ট কিছু আমাদের ধারণা দিব, আর বিস্তারিত জানতে গেলে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কাস্টমাররা কন্ট্যাক্ট করতে পারবে। আচ্ছা, তো আমাদের কাছে 20% যে ডিসকাউন্টগুলো থাকবে, জি 4টা মডেলে 20% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা। আর বাকি যে মডেলগুলো স্যামসাংয়ে থাকবে সেখানে থাকবে 18% ডিসকাউন্ট। 18%। তো এটা হচ্ছে RB21, এটা স্যামসাংয়ের যতগুলো মডেল আছে জি বেস্ট সেলিং মডেল হচ্ছে এটা, আচ্ছা, মানে সবচেয়ে বেশি বিক্রি হয় এবং পপুলার। জি আচ্ছা, কারণ হচ্ছে কি, কারণ এটা আপনি দেখেন ডিজিটাল ইনভার্টার, ওকে, আচ্ছা, যার কারণে বিদ্যুৎ খরচের ব্যাপারটা কিন্তু খুবই কম, জি খুবই কম। আর এটা 50-50, মানে অর্ধেক হচ্ছে আপনার নর্মাল পার্ট আচ্ছা, আর অর্ধেক হচ্ছে আপনার ডিপ পার্ট। আচ্ছা, ডিপটা নিচে। ডিপটা নিচ্ছে ড্রয়ার সিস্টেম। আচ্ছা, সো আর হচ্ছে আপনার এখানে এটার প্রাইস পড়বে, এটার সঙ্গে আরেকটা কালার আছে রেড কালার, রেড কালার আর পার্পল কালার 43,900। এখান থেকে কাস্টমাররা 20% ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবে। 20%, মানে প্রায় হচ্ছে আপনার, আমি যদি বলি যে 8,000 টাকার উপরে। আর এখানেও আপনার সেম, এর দাম হচ্ছে 42,900 টাকা। এটার সঙ্গে আরেকটা কালার আছে গোল্ডেন কালার, জি দুইটার জন্য 20% পাবে, ওই সেম 8,000 টাকার মতো কমে যাবে আর কি আচ্ছা, এখান থেকে। আর এইটা হচ্ছে আপনার RT27 মডেল, এটা নো ফ্রস্ট, নো ফ্রস্ট, 100% নো ফ্রস্ট। এটা হচ্ছে আপনার এই যে এখানে আপনার নর্মাল পার্ট, আর এটা হচ্ছে আপনার ডিপ পার্ট। ডিপ পার্টটা ছোট ছোট ট্রেডিশনাল ডিজাইন। নো ফ্রস্টের তো আপনার ডিপ পার্ট বড় হবে না, বড় হবে না, না। কিন্তু ডিপের ঠান্ডা তো ঠিক মতো হয়। ঠান্ডা তো অবভিয়াসলি। সো এটা 253 লিটার ক্যাপাসিটি, এটা দাম 42,900 টাকা। এখানে আমরা 20% ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিই। আচ্ছা, সেক্ষেত্রে দামটা ওইটা আপনার প্রায় ওই 35,000 নিচে চলে আসবে আর কি। আচ্ছা, ওকে, তারপর এটার সঙ্গে আরেকটা মডেল আছে, ক্যাপাসিটি আছে, এটার অ্যাক্সেস বড় যেটা বলে আমাদের, জি এই মডেলটা, এটা RT27। এটা ক্যাপাসিটি হচ্ছে 275 লিটার, মানে বড় ফ্রিজ, ওটার তুলনায় বড় এটা, আচ্ছা, প্রায় 350 লিটার ক্যাপাসিটি। এটা প্রাইস হচ্ছে 54,900। এখান থেকে 20% ফ্ল্যাট ডিসকাউন্ট পাবে, প্রায় 10,000 টাকা ওয়াও, কমে যাবে এখান থেকে, অনেক ডিসকাউন্ট। অনেক ডিসকাউন্ট। তারপরে যে সাইজটা হবে সেটা হচ্ছে RT34, ক্যাপাসিটি 321 লিটার, আচ্ছা, প্রাইস 67,900, জি 20% ফ্ল্যাট ডিসকাউন্ট এখান থেকে পাবে। তারপরে হচ্ছে আপনার RT37, ক্যাপাসিটি হচ্ছে 345 লিটার, এখান থেকে 20% ফ্ল্যাট ডিসকাউন্ট পাবে। আচ্ছা, সেম আরেকটা কালার আছে, লাক্সারিয়াস কালার, কালারটা খুব সুন্দর। প্রাইসটা 2,000 টাকা কম পাবে, 73,900 টাকা। আচ্ছা, তারপরে যে মডেলটা সেটা হচ্ছে RT47, এটা আবার অনেক বড় ফ্রিজ, জি 465 লিটার, 465 লিটার, হ্যাঁ ওয়াও, বিগ ক্যাপাসিটি। এটা প্রাইস 94,900 টাকা। জি এখানে আমরা কাস্টমারকে 18% ডিসকাউন্ট দিতে পারবো। ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের স্যামসাংয়ের যে রেঞ্জটা আছে, স্যামসাংয়ের রেঞ্জ। আর এই পাশে কিন্তু শার্পের কিছু রেঞ্জ আছে। আচ্ছা, শার্পের, হ্যাঁ, শার্পের আমরা 15% ফ্ল্যাট ডিসকাউন্ট দিব। 15%, হ্যাঁ, ফ্ল্যাট ডিসকাউন্ট। এই ফ্রিজটা অনেক সুন্দর। এটা অনেক সুন্দর ফ্রিজ, এটা কিন্তু মেড ইন থাইল্যান্ড। আচ্ছা, 65,900 টাকা, মডেল নাম্বার 315। এটা 15% ফ্ল্যাট ডিসকাউন্ট দিব। আচ্ছা, এটা মেড ইন থাইল্যান্ডের, আচ্ছা, গ্লাস ডোর, 400 লিটার ক্যাপাসিটি, জি প্রাইস হচ্ছে 1,01,000 টাকা। এখানেও কাস্টমার 15% ডিসকাউন্ট, 15% ডিসকাউন্ট মানে হচ্ছে 15,000 টাকা কমে যাবে। 15,000 হিউজ ডিসকাউন্ট অবশ্যই। তারপরে হচ্ছে জায়ান্ট ফ্রিজ, 655 মডেল, অনেক বড় ফ্রিজ, 570 লিটার ক্যাপাসিটি, বিশাল বিশাল ফ্রিজ। সো এটা প্রাইস হচ্ছে 1,39,000 টাকা। জি এখানে আমরা যদি 15% ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিই, প্রাইস প্রায় অনেক কমে যাবে, প্রায় আপনার
15-16 টাকা কমে যাবে। এই পাশে আমাদের আবার হিটাচি ফ্রিজ আছে। হিটাচি 460 মডেল, 1,08,500। আচ্ছা, এখানে আপনি 15% ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। আর আমাদের আজকের যে মানে বিশেষ ধামাকা যেটা জি সারপ্রাইজ, সেটা আমরা এখনো শেয়ার করিনি, আমরা এখন শেয়ার করব। এটা হচ্ছে আমাদের হিটাচি যে মডেলটা আছে আপনি দেখেন, এটা কিন্তু আপনার হিটাচি যে সবচেয়ে লেটেস্ট যে মডেল যেটা, তার মধ্যে একটা আছে এটা। ওকে, আপনি এখানে সব টাচ প্যানেল দেখবেন, টাচ প্যানেল। হ্যাঁ, আপনি ওয়াটার চাচ্ছেন, এখানে জাস্ট টাচ করলেই আপনার পানি আসবে। আপনি আইস চাচ্ছেন, টাচ করেন, আইস চলে আসবে। আচ্ছা, সো মানে সর্বোচ্চ আধুনিক যেটা বলা যায় সেটা হচ্ছে হিটাচি এই ফ্রিজটা। এটা ডাবল ডোর ফ্রিজ, মেড ইন থাইল্যান্ডের। এটা যদি আমাদের কাছে পারচেস করা হয় এই মডেলটা, জি তাহলে আমরা যিনি পারচেস করবেন তিনি এবং তার পার্টনার মানে দুইজনকে আমরা ঢাকা টু ব্যাংকক ঢাকা রিটার্ন এয়ার টিকিট দুইজনের জন্য আমরা ফ্রি করে দেবো। দুইজন বিনামূল্যে ঢাকা টু ব্যাংকক ঘুরে আসতে পারবে। ওয়াও, অসাধারণ, বিগ ডিল। আর স্যামসাংয়ের ক্ষেত্রে আমাদের অফার আছে। স্যামসাংয়ের ক্ষেত্রে যেটা হচ্ছে যে এটার প্রায় 700 লিটার ক্যাপাসিটি, আচ্ছা, 1,75,900 টাকা প্রাইস, ডাবল ডোর ফ্রিজ। এই ফ্রিজের যেটা আমরা দেব সেটা হচ্ছে যে তারা ঢাকা টু কলকাতা রিটার্ন এয়ার টিকিট, আচ্ছা, দুইজনের জন্য তারা ঘুরে আসবে, তাদের সমস্ত এই টাকাটা আমরা পে করব। জি। এখন কেউ যদি বলে যে ভাই আমরা তো ব্যাংককও যাব না, আমরা কলকাতাও যাব না, সেক্ষেত্রে আমরা কি পাবো? সেক্ষেত্রে আপনার এটার যে আপনার টাকা সেটা আপনার ফেরত পাবেন। মানে আমরা আপনাকে ওইটার একটা আলোচনা করে ডিসকাউন্ট করে দিব, বাকি টাকাটা আপনারা ক্যাশ পে করে দেবেন। বিগ ডিল, ঠিক আছে। তো আমাদের ওয়ারেন্টি সার্ভিসটা হচ্ছে স্যামসাংয়ের জন্য আমরা দিব 10 বছরের কম্প্রেসর, 2 বছরের পার্টস অ্যান্ড হোম সার্ভিস। আচ্ছা, শার্পের জন্য দিব আমরা 10 বছরের কম্প্রেসর আর 5 বছরের সার্ভিস এবং পার্টস। ওকে, শার্পের জন্য, ঠিক আছে। আর হিটাচির জন্য আমরা দিব হচ্ছে 10 বছরের কম্প্রেসর, 2 বছরের পার্টস। আচ্ছা, ঠিক আছে। আমরা একজন কাস্টমার আসছেন আমাদের সামনে, ওরা সেটা পরিচয় করে দিই। স্যার ভালো আছেন না? উনি আমাদের কাছ থেকে একটা ওয়াশিং মেশিন পারচেজ করেছে মনে হচ্ছে, হ্যাঁ রাইট? তো আপনি কি একটু আপনার মূল্যবান মতামতটা শেয়ার করবেন যে আপনি আমাদের কাছে ওয়াশিং মেশিন পারচেজ করে আপনি কী ধরনের সার্ভিস পেয়েছেন, পাশাপাশি আপনার প্রাইস বেনিফিটটা কীরকম পেয়েছেন, মানে পুরোপুরি এটা আমরা কর্পোরেট মাইন্ড ছিল কিনা আমাদের যারা কলিগ আছে, একটু শেয়ার করেন ক্যামেরার সামনে। আসসালামু আলাইকুম। বিশেষ করে আসলে আমি কয়েকটা জায়গায় আমি ঘুরেছি, কয়েকটা শোরুম দেখেছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে কেন এখানে এটা আমি সবার প্রথমে আমি এটা দেখি ইউটিউবে দেখে তখন আমি আসি ভাইয়ের সাথে, তখন কথা হয় যে আমি একবার আসি, এসে তখন দেখে যাই, দামটা দেখে যাই, তখন দেখলাম অন্যান্য তুলনায় এখানে অনেক রিজনেবল প্রাইস আমি পাচ্ছি, বলতে গেলে হোলসেল প্রাইস আমি পাচ্ছি। পরে অনেক চিন্তাভাবনা করে দেখলাম সবচেয়ে ভালো যে জিনিসটা সেটা আমি নেওয়ার চেষ্টা করলাম। পরে গত 2 তারিখে এসে সেই একটা ওয়াশিং মেশিন আমি সেটা পারচেস করি, এবং আমি আল্লাহর রহমতে আমার বাসায় তারা খুব সুন্দরভাবে আমার বাসায় পৌঁছে দিয়ে, ফিটিং করে দিয়ে, আমাকে চালিয়ে দিয়ে, দেখায় দিয়ে, বুঝিয়ে দিয়ে চলে আসছে। এবং আমি এখনও পর্যন্ত আজকে পর্যন্ত সকালবেলা মানে কাপড় ওয়াশের জন্য দিয়েছিলাম, দেখো খুব ভালো কাজ করতেছে আমার, এটা খুব ভালো। এটা এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই ভাইকে, যে আসলে ভাইয়ের ভালো প্রোডাক্টটা নেওয়ার জন্য, আমাকে দেওয়ার জন্য আমি খুবই মানে স্পেশালি থ্যাঙ্কস জানাচ্ছি আর কি। যে আমরা আপনাকেও ধন্যবাদ, আমাদের পাশে সবসময় থাকবেন। থ্যাংক ইউ ভেরি মাচ, সো নাইস অফ ইউ। আল্লাহ হাফেজ। এবং যে আমাদের পাশে আমাদের কাস্টমাররা সবসময় থাকে। জি। আর আমিও এটা মেকশিওর করতে চাই আমাদের অনারেবল কাস্টমারদের জন্য, যে আপনারাও আমাকে সবসময় কাছে পাবেন। আচ্ছা, বিক্রির সময় পাবেন, পরবর্তী সার্ভিসের জন্য হলেও আপনি এখানে পাবেন। ঠিক আছে, এটা আমি কাস্টমারদের মেকশিওর করতে চাই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।